আসসালামু আলাইকুম। অ্যামেজিং অ্যান্ড লার্নিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত পর্বে আমরা লেসন 18 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব লেসন 19 এবং 20 নিয়ে। লেসন 19 এবং 20 আলোচনা করব। তো প্রথমে আলোচনা করছি লেসন 19 নিয়ে। লেসন 19 নিয়ে প্রথমে আলোচনা করছি। এই দুটি লেসন অনেক মজার, নিয়ম দুটিও পাশাপাশি, শুধু সামান্য কম বেশি, তাই দুটি নিয়ম একসঙ্গে আলোচনা করছি। আশা করছি এই নিয়ম দুটি আপনারা খুবই মজা পাবেন এবং নিয়ম দুটি খুবই মজার। লক্ষ্য করুন, যে সকল বাংলা শব্দে তন, তান, তেন এবং টন, টান, টেন থাকবে, তাদের ক্ষেত্রে আমরা বহুভাষা আচরে বা শর্টহ্যান্ডে কীভাবে লিখব। এখন লক্ষ্য করুন, আমরা তর জন্য কি শিখেছি, ত এবং টর জন্য শিখেছি সেম আচর, কিন্তু লক্ষ্য করুন নিচ থেকে উপর এবং 3 ভাগের 2 ভাগ, সম্পূর্ণ ঘরে 3 ভাগের 2 ভাগ। এবং দন্তন জন্য শিখেছি আমরা ছোট টান। এখানে লক্ষ্য করুন যে এখানে কিন্তু আছে ত প্রথমে আছে, ত তা তেন তে প্রথমে আছে এবং ট টা টে, ট এবং ত কিন্তু প্রথমে আছে এবং দন্তন কিন্তু পরে আছে, তাই না? যেহেতু ত এবং টর জন্য একই আচর এবং দন্তন আলাদা, সেক্ষেত্রে ট আসুক বা ত আসুক, যেটাই আসুক না কেন, সেজন্য একটা আচর আসবে। তাহলে এখন লক্ষ্য, এই দুইটার জন্য আমরা কীভাবে লিখব? তন বা টন, ত বা টর জন্য যেহেতু একই আচর, সেটা আমরা কীভাবে লিখব? আগে আছে ট, লক্ষ্য করুন আগে কিন্তু হচ্ছে ট, ট লিখব এবং দন্তন যুক্ত করে লিখব। এই দুটোকে যুক্ত করে আমরা এভাবে লিখব। ট যেহেতু আগে আছে, টর দিকে বাঁকা করে লিখবো আমরা, এই যে ট দন্তন এইভাবে বাঁকা করে দেবো। সম্পূর্ণ ঘর স্পর্শ করা যাবে না, যেহেতু আমরা শিখেছি 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগই লিখবো আমরা। লক্ষণ তন, টন, টান, টন টান টেন, তন টান টেন একই। আগের ট আমরা শিখেছি ট উপরের টান, ট সোজা এবং দন্তন্য এভাবে হতো। বিশেষ যদি আমরা যদি একবার লিখতাম তাহলে কিন্তু এইরকম হতো, ট দন্তন্য টন হতো, ট দন্তন্য টন হতো, কিন্তু এইভাবে হতো। কিন্তু আমরা সেটাকে এভাবে না লিখে এইভাবে ভাগ করে দিচ্ছি, টন, অনেকটা ঠ থর মতো। এই আচল লিখলেই আমরা টন টান তেন বা টন টান টেন বুঝবো। এখন লক্ষ্য করুন, যদি আমরা টেন লিখতাম একই আচর কিন্তু, এই টেন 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 মানে এখানে কিন্তু একারটা উজ্জ্ব থাকছে, একারটা বা আকারটা কিন্তু উজ্জ্ব থাকছে। টন টান তেন টেন, টন টান তেন সবগুলোর জন্য আমরা ট আগে, যেহেতু ট, তা টর দিকে বাঁকা করে দন্তন্য পরে দিচ্ছি, ট আগে দন্তন্য পরে, তাই দন্তনকে পরে দিচ্ছি, টটাকে টর দিকে বাঁকা করে লিখছি। দন্তন একসঙ্গে লিখলে বাঁকা হয়ে যাচ্ছে, একসঙ্গে লিখে বাঁকা হয়ে যাচ্ছে। এবার লক্ষ্য করুন, আমরা কিছু এক্সাম্পল দিচ্ছি। যদি কি বলতেন, লক্ষ্য করুন বলতেন, বলতেন বলতেন, তার কারণে জানি বলতেন, এই যে বল, বল হলো ট ত এদিকে, এই যে তেন, বলতেন। করতেন, করতেন, এই যে লক্ষণ কর তেন, ত না, এই যে তেন, করতেন, করতেন। পড়তেন, পড়তেন, আমরা সব জায়গায় তেন দেখেন, তেন পাচ্ছি, তেন তেন, তার কি পড়তেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা লিখবো খাইতেন, যখন এখানে তো আইও এসেছে, কিন্তু খাইতেন, ঠিক আছে? এই যে এখানে কিন্তু আই এসেছে। আইয়ের ব্যবহার আমরা কত নম্বর লেসন শিখেছি? এর ব্যবহার শিখেছি আমরা লেসন 11-তে। আশা করছি আপনাদের মনে আছে। তাহলে কি খাইতেন লিখবো আমরা এখন। খাইতেন কি, খাই, খা লিখলাম, ত যেহেতু নিচ থেকে উপর, তাহলে এটার ভেতর থেকে আমরা দিয়ে দেবো, দেখুন তেন, খাই হয়ে গেল, খাইতেন হয়ে গেল। এখন লক্ষণ যদি লিখি মুলতান, মুলতান, তাহলে কি মুলতান, লক্ষ্য করুন মুলতান, ম লিখলাম, ময়
দীর্ঘকার এই যে ল, মূল, এই যে টান দিলাম, মূলতান। মোট কথা ত বা ট যেহেতু নিচ থেকে উপর এবং দন্ত ন হচ্ছে সোজা টান, তাই আমরাকে ট বা ত যেহেতু প্রথম থাকছে তাই ট দিকে বাঁকা করে দন্তন্য পরে দিলাম, দন্তন্য কিন্তু পরে দিলাম, ট ত, দন্তন্যটা পরে দিলাম, টর দিকে আসছে, এটা দন্তন্য পরে আসছে, ট ত কিন্তু আগে আসছে, তাই এদিকে বাঁকা করে দিলাম, ট তর দিকে বাঁকা করে উপরে টেনে দিলাম, ট ত। এবার লক্ষ্য করুন আমরা লেসন 20 নিয়ে আলোচনা করব। লক্ষ্য করুন লেসন 20, লেসন 20 আমি বাক্য গঠনটা পরে করছি, শেষে করছি, ভিডিওর শেষে প্র্যাকটিসে দিচ্ছি, কারণ দুইটা নিয়ম যেহেতু পাশাপাশি সামান্য কম বেশি, তাই নিয়ম দুটো আগে আলোচনা করে নিচ্ছি। লেসন 20-এ লক্ষ্য করুন এখানে কিন্তু হচ্ছে নত, নত, নেত, নট, নেটো, নাটো, মানে এই শব্দগুলো যদি থাকে বা উচ্চারিত হয় তাহলে তার আচরটা কীরকম হবে। লক্ষ্য করুন প্রথমে আমরা 19 নম্বর লেসনে শিখলাম হচ্ছে ত এবং ট ছিল আগে, এখন লক্ষ্য করুন 20 নম্বরে কিন্তু দন্তন্য আগে চলে এসেছে। ত টর জন্য তো আমরা শিখলাম এই আচরণ নিচ থেকে উপর, এবং দন্তন্যর জন্য শিখলাম হচ্ছে ছোটো টান, এটা তো শিখেছি আমরা আগেই। এবং 19 নম্বরে শিখলাম আমরা কি ত দন্তন্য, ত তন টানতেন, টন টানতেনের জন্য থাকে কি টর দিকে বাঁকা, টর দিকে বাঁকা করে দিচ্ছে হচ্ছে এদিকে তন। এখন আমরা লেসন 20-এ লক্ষ্য করুন দন্তন্য কিন্তু আগে আছে, নত, নত, তাহলে এখানে প্রথমে আসছে দন্তন্য এবং পরে আসছে হচ্ছে ত, তা এটাকে আমরা কীভাবে লিখব নতর জন্য, এটা আসবে দন্ত, যে প্রথমে দন্তন্য আসছে প্রথমে দন্তন্য লিখবো আমরা, এই যে দন্তন্য তো, এই যে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যেহেতু দন্তন্য এটা আগে আসছে তাই দন্তন্যটাকে আগে দিয়ে টটাকে পরে তুলে দিলাম, এই যে নট, নেটো বা নত, নেতো, যেটা বোঝান, এই যে এইভাবে দিলেই হয়ে যাচ্ছে। তার মানে কি আমরা প্রথমে টন বা টান বা টেন বা তন যেটা শিখলাম সেটা যেন ট প্রথমে থাকলে টর দিকে বাঁকা করে লিখছি। এখন আর নত বা নটো দন্তন্য আগে থাকলে দন্তন্যকে আগে দিয়ে ট বাঁকা করে দিচ্ছি, দন্তন্য আগে দিয়ে ট বাঁকা করে দিচ্ছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তার মানে কি এখন লেসন 20-এ আমরা জানতে পারলাম নত, নেতো, নটো, নেটো, নাটো থাকলে আগে দন্তন্য আসবে, দন্তন্য ট এভাবে দিতে হবে, দন্তন্য ট, দন্তন্য ট। এখন লক্ষ্য করুন আমরা লেসন 20-এর আমরা কিছু উদাহরণ প্র্যাকটিস করি। যদি লিখি আমরা সনেট, লক্ষ্য করুন সনেট লিখলাম আমরা, তাহলে স লিখলাম এবং নেট, নট, এই যে নট, ন যেহেতু আগে আছে ট, তাহলে আমাদের এই পাশের লেসন 20-এর নিয়মটা কিন্তু চলে আসলো সনেট। মানে নতবান যদি লিখি নতবান, নত বান, লক্ষ্য নতবান, তাহলে কি নত, এই যে নত উপরে নত, ব আকার দন্ত, নতবান। নত জানু, নত জানু, লক্ষ্য করুন নত জানু একই রকম, যে নত বর্গের জ আকার নয় রস্য করে নত জানু। এখন যদি লিখে আমরা নটরাজ, লক্ষ্য করুন নটরাজ, নটরাজ, নটর কি নটর, নন্ত নট, নট, এই যে নট র একের রা জ, নটরাজ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা লক্ষ্য করুন লেসন 19 এবং 20-এর তুলনামূলক একটু এক্সাম্পল দিই। লেসন 19-এ মূলতান লিখেছিল মূলতান, এবং লেসন 20-এ শিখলাম হচ্ছে নটরাজ, নটরাজ, তাই না। মূলতান তাহলে কি ময় দীর্ঘকার লেখেন, ময় দীর্ঘকার ল, মূল তান, এই যে ত ন তান, মূলতান, ত নকে এদিকে দিলাম যে ত আগে আছে, তর দিকে বাঁকা বা টর দিকে বাঁকা। এবং নটরাজ, নট দন্তন্য কিন্তু আগে আছে, ট কিন্তু পড়েছে, এটা কি যে নট র আকার জ। তাহলে বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন। 19-এর নিয়মটা হচ্ছে তন্তান, এই যে 19 এই দিকে, এবং 20 হচ্ছে ন আগে, তাহলে নর দিকে, এই যে। তার মানে কি দেখেন আমরা কিন্তু এটা কি কোন আচর জন্য শিখেছি, ঠ থ জন্য শিখেছিলাম এই আচরটা।
ঠিক আছে, তার মানে 19-20 যেটা নিয়মটা শিখলাম সেটা কিন্তু আগে শিখেছি আমি, থর জন্য আচর শিখেছি, কিন্তু এখানে আমরা শিখলাম নটর জন্য আচরগুলো শিখলাম। তাহলে কি ন আগে থাকলে নর দিকে বাঁকা করে লিখতে হবে, এবং আগে থাকলে টর দিকে বাঁকা করে লিখতে হবে। এই জিনিস শুধু মাথায় রাখবেন, দন্তন্য এবং মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে এই আচর দুইটা আপনাদের আর ভুল হবে না। দন্তন্য এবং এই দুইটা আচর মাথায় রাখবেন। দন্তন্য আসলে দন্তন্যর দিকে বাঁকা, আসলে টর দিকে বাঁকা করে লিখবেন, বা যেটা আগে আসবে। নটো আসুক, দন্তন্য যেহেতু আগে আছে দন্তন্য আগে দিলাম, যেহেতু আছে আগে দিলাম। কিন্তু এটা আবার ভুল করি না, সম্পূর্ণ লাইন কিন্তু হবে না, সম্পূর্ণ লাইন কিন্তু দেওয়া যাবে না। নটো হলে নটো, টান 3 হলে 3/2 এবার আমরা কিছু বাক্য গঠন করি। লক্ষ্য করুন, আমরা লেসন 19-এ যেটা শিখেছি, যে নিয়মটা শিখেছি সেটার বাক্য গঠন করছি। মা বলতেন আমার সন্তান যেন ভালো থাকে। এখানে লক্ষ্য করুন, মা লিখলাম, বল নয় যে বলতেন, আমার সহায়ক ক্রিয়া ব্যবহার আমার সন্তান। লক্ষ্য করুন, দন্তস্ব দন্তন্য এখানে ন কিন্তু আছে, সন্তান যেন, যে যেন ভালো, ভালো থাকে। এই যে থেকে থাকে স্থায়িত্বের জন্য, এই সহায়ক ক্রিয়ার জন্য সহায়কের ব্যাপার এটা আর কি থাকে, লিখলাম। এটা কিন্তু লেসন 19। লক্ষ্য করুন, লেসন 19 এটা পেলাম আমরা, এই যে এখানে ব্যবহার দিলাম। এখানে সাইডে কিন্তু আপনারা 9 আগে দিতে পারতেন, 9 আগে দিয়ে তারপরে আলাদা করে লিখতে পারতেন, কিন্তু যেহেতু 19 ব্যবহার, তাহলে আমরা 19 নিয়মটা এখানে ফলো করলাম। এবার লক্ষ্য করুন, লেসন 20-এর যে নিয়মটা, যে এক্সাম্পলটা, সেটা লিখি আমরা। জন, এখানে দন্ত ন কিন্তু আগে আছে। তাহলে কি এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, দেখেন আপনারা যখন শর্টহ্যান্ড লিখবেন শব্দগুলো খেয়াল করতে হবে। জানো, বর্গীয় নতর পরে কিন্তু বর্গীয় জ আছে, বর্গীয় জ হচ্ছে উপর থেকে সম্পূর্ণ ঘর। তার মানে কি আমাকে এমনভাবে নতটা লিখতে হবে যেন বর্গীয় জটা ওর ফুল ঘর কাভার করতে পারে। তার মানে কি আমাদের তাহলে মাছ থেকে শুরু করতে হচ্ছে। এই যে নত হলো এই বর্গের জ আকার, নয়ের সুগারে নত জানো, বুঝতে পারছেন? যদি আমরা লিখতাম এইভাবে লিখতাম, এখান থেকে এটুকু লিখে এটুকু লিখতাম, তার কিন্তু বর্গের জটা ফুল হতো না। এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যখন লিখবেন। অবশ্য যখন বারবার প্র্যাকটিস করতে থাকবেন তখন কিন্তু অটোমেটিক চলে আসবে মাথায়, এগুলো মাথায় কিন্তু অটোমেটিক চলে আসবে। তাহলে হয়ে, লক্ষ্য করুন, হয়ে বসে, তাহলে এই যে দন্ত শিখেছে, বসে থাকা, থেকে থাকে স্থায়িত্ব, হ্যাঁ, থর আছর যেটা শিখেছি আমরা, থাকা। নটরাজ, এখানে কিন্তু দেখেন বেশি কিন্তু দন্তন্যর ব্যবহার আগে, লেসন 20-এ দন্তন্য ব্যবহার আগে, এই যে লিখলাম, একারে নটরাজ। কি হয়ে গেল? নটরাজ মানতে পারেন না। তাহলে এই যে শিখেছি না, মন, মান দন্তন্য আছে, এই যে তো একারে মানতে। লেসন 18-তে যেটা শিখলাম, মন নম, তার মানে এখানে কি এই ব্যবহার কিন্তু আসলো, কিন্তু মান আসছে, তারপর এটা লিখলাম মানতে পারেন না। আকার বসন রেখে রে দন্তন্য পারেন, হয়ে গেল পারেন। বা আপনারা চাইলে এইভাবে লিখতে পারেন, একবার লিখতে পারেন, একবার পারেন, এটা বুঝতে পারেন, সমস্যা নেই, আপনাদের যেভাবে সুবিধা হয়। পারেন না, আকার পা বসন রেখে রে দন্তন্য পারেন লিখলাম আমি এখানে, বা আপনারা আকার ন এভাবে লিখতে পারেন। পারেন আপনারা বুঝতে পারলে হলো, মোট কথা আপনারা অনুবাদ করতে পারলেই হলো, এভাবে লিখতে পারেন। এখন লক্ষ্য করুন, আমরা আর বাক্য গঠনে যাচ্ছি না। এবার আমরা যদি লিখি বনেট, তখন লক্ষণ বনেটে লিখলাম। বনেটের জন্য কী আসবে তাহলে? এটা কি লেসন 20 ব্যবহার আসছে, তাহলে নেটে, এই যে লক্ষ্য করুন, বনেটে। নটর জন্য যে এই আচর শিখলাম, এর সঙ্গে টে বা টা আকার আসলে, আকার বা রস্যকে যেটা আসুক এটা যুক্ত করে দিতে হবে কিন্তু। আবার লক্ষ্য করুন, এখানে যদি লিখে সুলতান 19-এর নিয়ম, সু এই যে সুলতান, কিন্তু এদিকে আসলো। তার মানে আমরা যদি এখন আমরা সারমর্ম করি, সম্পূর্ণ 19 এবং 20 সারমর্ম করি, তাহলে আমরা কি বুঝবো? লেসন 19-এ শিখলাম আমরা, ত বা থাকলো বা থাকলো, যেটা থাক, প্রথমে আসছে, এর জন্য আমরা দিয়ে
বা ত আগে লিখলাম, পর দন্ত ন বাঁকা করে লিখলাম, এদিকে টর দিকে বাঁকা করে। আর লেসন 20-এ আমরা কি শিখলাম, ন আগে আসছে, ন ত পরে আসছে, এই জন্য আমরা কি নর দিকে আগে দিচ্ছি, নর দিকে বাড়িয়ে দিচ্ছি, যে ন ত বা ন টু, এই যে এইভাবে দিচ্ছি, নর দিকে টান। এই দুটো জিনিস আপনারা ভালো করে মাথায় রাখবেন। যেহেতু দুইটা নিয়ম পাশাপাশি, তাই এক টিউটোরিয়াল আলোচনা করলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তন নত, তন নত, তন নত, এভাবে আমরা প্র্যাকটিস করতে পারেন, তাহলে মনে থাকবে তন নত, তন নত, তন নত। মূলত ঠর জন্য যে শিখেছি আমরা সেটাই, এভাবে আমরা বারবার প্র্যাকটিস করতে থাকুন। আর প্র্যাকটিস ফাইল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকছে, সেখান থেকে নিয়ে প্র্যাকটিস করবেন।